পৃথিবী নামের এই ক্ষুদ্র গ্রহটিকে কখনো কখনো খুব পূর্বপুরুষের ভিটে বাড়ি বলে মনে হয়। তখন আনন্দে মন ভরে ওঠে। আহা, কি যে ভালো লাগে! গর্বে আমার পা পড়ে না মাটিতে। সমুদ্র দেখিয়ে বলি, এই যে গর্জনশীল মহাসিন্ধু বয়ে যাচ্ছে তরঙ্গ বিহারে তার আপন স্বভাবে, এসব আমার। রাতের নির্জন আকাশ দেখিয়ে বলি, এই যে নক্ষত্রপুঞ্জ অনাবৃত মহাকাশে ঝুলে আছে, এগুলো আমার। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের দিকে অঙ্গুলি নির্দেশ করে বলি, অফসেট নিলে মোরা ওই যে তুষারে আবৃত চূড়া দেখা যায়, ওখানে আমার স্বপ্ন চঞ্চল প্রপাতে বহমান। উদিত সূর্যের দিকে দু হাত উঁচিয়ে বলি, এই তো আমার দেশ, আমার জন্মভূমির শুরু। দিন শেষে যোজন যোজন পথ পরিক্রম করে গোধূলিতে সে যেখানে অস্ত যাবে, সেখানে আমার শেষ। আপাতত এইটুকু আমার হোক, পরে না হয় আমি আমার অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে অন্তহীন আকাশে পাঠাবো। আপাতত সূর্য হোক আমার জন্মভূমির ভৌগোলিক সীমান্ত প্রহরী। আমার চৈতন্যে কোনো পররাজ্য নেই। আকাশ মৃত্তিকা ঘেরা এ পৃথিবী দয়াবতী জননী আমার। তার গর্ভদেশ পড়েছে বঙ্গীয় কাশবনে, তাই তাকে ভালোবেসে বলি জন্মভূমি, বলি আমার স্বদেশ। জননীকে গর্ভস্থলটুকু শুধু, জননীকে শুধুই জরায়ু, জননী সমস্ত দেহ তার আপাদ মস্তক। জানি জন্ম আর জন্মভূমি এই দুয়ের ফাঁক দিয়ে প্রবেশ করেছে বৈরিকালের বাতাস, তাই শ্রেণীদ্বন্দ্বে খণ্ডিত হয়েছে পৃথ্বী এত খণ্ড খণ্ড রূপে। এই দ্বন্দ্ব ঘুচে গেলে পর আবার সম্পূর্ণ রূপে মহামানবের পুণ্যতীর্থে জাগিবেন জন্মভূমি জননী আমার। সপ্ত সিন্ধু 13 নদী 10 দিগন্তের ডাকে আবার নতুন করে ফিরে পাবো জনারণ্যে হারানো সে মাকে। সাদা কালো শ্যামল পিঙ্গল দীর্ঘ খাটো সকল মানুষ সেদিন আবার এসে এক কাতারে দাঁড়াবে। সেই মহামিলনের ভোরে সমস্ত পৃথিবী জুড়ে উঠবে নতুন সূর্য। গীত হবে শত কোটি কণ্ঠের সঙ্গীত। সেই সব ভৌগোলিক শিখার আগুনে ভস্য হবে পুরানো প্রাচীর। তখন এশিয়া মিলবে আফ্রিকার সনে। ভূমিহীন উপেনের মনে যুক্ত হবে লুমুম্বার প্রাণ। প্রসারিত হবে জন্মভূমি। সর্বত্র ধ্বনিত হবে নতুন পৃথিবী জোড়া গান।